সন্তোষে বাংলা রূপের অন্ত নাই, জল রঙের টলটলে ফুল, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, সপ্তবর্ণা রংধনুক, সূর্য চকিত নদী, এই তো আমার দেশ, আমার মানুষের পরিবেশ। সূর্য যখন অস্ত নামে, টিমটিমে প্রদীপের চারদিকে জমে ওঠে মানুষের ভিড়, তখন রৌদ্রদগ্ধ কর্মক্লান্ত জীবনে নেমে আসে সঙ্গীত। রাজত্ব কর বসে সিংহাসনে, দেখিতে বিচার তব অভিলাষ মনে, আর সাথে সাথে মৃত্যু বিরা কোন সময় মরি, পাতে বৈশ দেখে যাই দুটি চক্ষু বরি, গাদি বলে শোনো আব্বা নিবেদি চরণে। আপনি একজন নির্বোধ, আপনি একজন নপুংসক। কি এত বলিস পর্দা? আমার সামনে দাঁড়িয়ে আমার বিরুদ্ধাচরণ, রাজত্বের অপরাধে এই নেতার শাস্তি। উরে ব্যভুল করিস নির্ভুল, রাজাসনের স্বপ্ন জালে ওরে ব্যভুল করি। এই মন মাতানো প্রাণ ভরানো দেশে যদি কোনো শিশু জীবনের স্মৃতি কথাকে কবিতার গানে চিরন্তন করে রাখাটাকে জীবনের সবচেয়ে বড় কাজ বলে মনে করে, তাহলে যা হয় জসিমউদ্দিন তারই প্রতীক। জসিমউদ্দিন বাংলার কবি, জসিমউদ্দিন বাংলার মানুষের কবি। কবির জন্ম হয়েছিল অসচ্ছল এক সংসারে, যেখানে দারিদ্র্যের যন্ত্রণাকে ভুলিয়ে রাখে স্নেহের লালন, দুঃখকে ছাপিয়ে ওঠে অনুভূতির প্লাবন। Bye.
কবির শৈশব বাংলাদেশের যে কোনো গ্রামের যে কোনো শিশুর মতোই উদ্দাম উচ্ছল এক টুকরো প্রাণ খোলা হাসি, প্রকৃতির কোলে লালিত কোনো পাখির মতো আপন আনন্দে বিভোর। একদিন যে কোনো শিশুর মতো রং আর সুরের রাজ্য ছেড়ে কবি যায় পাঠশালায়।